বিশ্বকবির জন্মদিন ২৫শে বৈশাখ আসছে। আর এই চারিদিকে যে প্রচণ্ড দাবদাহ এবং তার মধ্যেই যে বৃক্ষরোপণের একটা সচেতনতা আস্তে আস্তে জনমানসে প্রসারিত হচ্ছে, তা সেই প্রসঙ্গে আমার মনে হলো এই কবিতাটি বিশ্বকবির এই জন্মদিনে ২৫শে বৈশাখে খুব প্রাসঙ্গিক। একটি বিজ্ঞান নির্ভর কবিতা, কিন্তু তৎসম তদ্ভব সংস্কৃত ঘেঁষা শব্দে পরিপূর্ণ। বোঝা খুবই শক্ত। প্রথম দিকে বুঝতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, খুব অসুবিধা হয়েছে। আমি প্রথম যখন শিখতে যাই আমার প্রথম গুরু উৎপল কুণ্ডুর কাছে, উনি ২-৩ মাস শেখার পর বললেন এই কবিতাটি আমাকে মুখস্থ করতে হবে। তো আমি তো বললাম যে মুখস্থ আমার দ্বারা হবে না, আমার মুখস্থ বিদ্যে খুব কম। তা উনি বললেন না, এটা করতে হবে। মুখস্থ না হলে হৃদয়ঙ্গম করা খুব মুশকিল। একটা ভেতরে উনি কি বলতে চাইছেন, ওনার বলার যে ভেতরকার যে তার অন্তর্নিহিত অর্থগুলো ধরবার জন্য মুখস্থ রাখাটা উনি খুব জোর দিতেন। তো আমি বললাম কি করে করব? উনি বললেন যে প্রথমে 4টে লাইন নাও, একটা চিরকুটে লেখো, যেখানে যাবে ওই 4টে লাইন করে মুখস্থ করতে করতে যাবে, পড়তে যাবে। করতে করতে আমি দেখলাম কবিতাটা 2-3 পাতার, বিরাট বড় নয়, আবার খুব ছোটও নয়, এবং খুব কঠিন শব্দে ভরা। তো এই কবিতাটা আমার যতদূর মনে পড়ছে প্রায় 30 বছর আগে এটা শিখেছিলাম, তখন মুখস্থ করেছিলাম, এখন মুখস্থ নেই। তো আমার মনে হচ্ছে যে আমার 2-2.5 মাস সময় লেগেছিল, তা বেশি হবে তো কম নয়। কবিতাটা আমি এখন আবৃত্তি করছি। কবিতার নাম বৃক্ষ বন্দনা, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বৃক্ষ বন্দনা। অন্ধ ভূমিগর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, অন্ধ ভূমিগর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান। প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ। ঊর্ধ্ব শীর্ষে উচ্চারিলে আলোকের প্রথম বন্দনা, ছন্দহীন পাষাণের বক্ষ পরে আনিলে বেদনা, নিঃসার নিষ্ঠুর মরুস্থলে। সেদিন অম্বর মাঝে শ্যামে নীলে মিশ্র মন্ত্রে, স্বর্গলোকে জ্যোতিষ্ক সমাজে মর্তের মাহাত্ম্য গান করিলে ঘোষণা। যে জীবন মরণ তরণোদ্ধার বারম্বার করি উত্তরণ, যাত্রা করে যুগে যুগে অনন্তকালের তীর্থপথে, নব নব পান্থশালে বিচিত্র নূতন দেহরথে। তাহারি বিজয় ধ্বজা উড়াইলে নিঃশঙ্ক গৌরবে, অজ্ঞাতের সম্মুখে দাঁড়ায় তোমার নিঃশব্দ রবে। প্রথম ভেঙেছে স্বপ্ন ধরিত্রীর, তোমার নিঃশব্দ রবে। প্রথম ভেঙেছে স্বপ্ন ধরিত্রীর, চমকে উল্লসী নিজেরে পড়েছে তার মনে। দেবকন্যা দুঃসাহসী কবে যাত্রা করেছিল জ্যোতিস্বর্গ ছাড়ি দীন বেশে। পাংশুম্লান গৈরিক বসন পরা খণ্ড কালে দেশে, অমরার আনন্দেরে খণ্ড খণ্ড ভোগ করিবারে। দুঃখের সংঘাতে তারে বিদীর্ণ করিয়া বারে বারে নিবিড় করিয়া পেতে। মৃত্তিকার হে বীর সন্তান, মৃত্তিকার হে বীর সন্তান, সংগ্রাম ঘোষিলে তুমি মৃত্তিকারে দিতে মুক্তি দান, মরুর দারুণ দুর্গ হতে। মৃত্তিকার হে বীর সন্তান, সংগ্রাম ঘোষিলে তুমি মৃত্তিকারে দিতে মুক্তি দান, মরুর দারুণ দুর্গ হতে। যুদ্ধ চলে ফিরে ফিরে সন্তরী সমুদ্র উর্মি, সন্তরী সমুদ্র উর্মি দুর্গম দ্বীপের শূন্য তীরে। শ্যামলের সিংহাসন প্রতিষ্ঠিলে অদম্য নিষ্ঠায়, দুস্তর শৈলের বক্ষে প্রস্তরের পৃষ্ঠায় পৃষ্ঠায় বিজয় আখ্যান লিপি লিখি দিলে পল্লব অক্ষরে। ধুলিরে করিয়া মুগ্ধ চিহ্নহীন প্রান্তরে প্রান্তরে ব্যাপিলে আপন পন্থা।
বাণী শূন্য ছিল একদিন, জলস্থল শূন্যতল, ঋতুর উৎসব মন্ত্রহীন। বাণী শূন্য ছিল একদিন, জলস্থল শূন্যতল, ঋতুর উৎসব মন্ত্রহীন। শাখায় রচিলে তব সঙ্গীতের আদিম আশ্রয়, শাখায় রচিলে তব সঙ্গীতের আদিম আশ্রয়। যে গানে চঞ্চল বায়ু নিজের লোভিল পরিচয়, যে গানে চঞ্চল বায়ু নিজের লোভিল পরিচয়। সুরের বিচিত্র বর্ণে আপনার দৃশ্যহীন তনু রঞ্জিত করিয়া নিল অঙ্কিল গানের ইন্দ্রধনু। উত্তরীর প্রান্তে প্রান্তে সুন্দরের প্রাণ মূর্তিখানি, মৃত্তিকার মর্তপটে দিলে তুমি প্রথম বাখানি। টানিয়া আপন প্রাণে রূপশক্তি সূর্যলোক হতে, টানিয়া আপন প্রাণে রূপশক্তি সূর্যলোক হতে। আলোকের গুপ্তধন বর্ণে বর্ণে বর্ণিলে আলোতে। ইন্দ্রের অপ্সরী আসি মেঘে মেঘে হানিয়া কঙ্কন, বাষ্পপাত্র চূর্ণ করি লীলা নৃত্যে করেছে বর্ষণ যৌবন অমৃত রস। তুমি তাই নিলে ভরি ভরি আপনার পত্র পুষ্প পুটে, অনন্ত যৌবনা করি সাজাইলে বসুন্ধরা। হে নিস্তব্ধ, হে মহাগম্ভীর, বীর্যেরে বাঁধিয়া ধৈর্যে শান্তিরূপ দেখালে শক্তির। বীর্যেরে বাঁধিয়া ধৈর্যে শান্তিরূপ দেখালে শক্তির। তাই আসি তোমার আশ্রয়ে শান্তি দীক্ষা লোভিবারে, তাই আসি তোমার আশ্রয়ে শান্তি দীক্ষা লোভিবারে। শুনিতে মৌনের মহাবাণী, দুশ্চিন্তার গুরুভারে নত শীর্ষ বিলুণ্ঠিতে শ্যাম সৌম্য ছায়াতলে তব প্রাণের উদার রূপ রসরূপ নিত্য নব নব। বিশ্বজয়ী বীর রূপ ধরণীর বাণী রূপ তার লোভিতে আপন প্রাণী। ধ্যান বলে তোমার মাঝার গেছি আমি, জেনেছি সূর্যের বক্ষে জলে বহ্নি রূপে সৃষ্টি যজ্ঞে যেই হোম। তোমার সত্তায় চুপে চুপে ধরে তাই শ্যাম স্নিগ্ধ রূপ। সূর্যের বক্ষে জলে বহ্নি রূপে সৃষ্টি যজ্ঞে যেই হোম। তোমার সত্তায় চুপে চুপে ধরে তাই শ্যাম স্নিগ্ধ রূপ। ওগো সূর্য রশ্মি পাই, ওগো সূর্য রশ্মি পাই, শত শত শতাব্দীর দীন ধেনু দুহিয়া সদাই। যে তেজে ভরিলে মজ্জা মানবেরে তাই করি দান, করেছ জগৎ জয়ী দিলে তারি পরম সম্মান। হয়েছে সে দেবতার প্রতিস্পর্ধী, সে অগ্নিচ্ছটায় প্রদীপ্ত তাহার শক্তি বিশ্বতলে বিস্ময় ঘটায় ভেদিয়া দুঃসাধ্য বিঘ্ন বাধা। তবে তব প্রাণে প্রাণবান, তব প্রাণে প্রাণবান, তব স্নেহচ্ছায়ায় শীতল, তব তেজে তেজিয়ান। সজ্জিত তোমার মাল্যে যে মানব তারই দূত হয়ে, ওগো মানবের বন্ধু, ওগো মানবের বন্ধু। আজি এই কাব্য অর্ঘ্য লয়ে শ্যামের বাঁশির তানে মুগ্ধ কবি আমি, অর্পিলাম তোমায় প্রণামী। নমস্কার।